Dear viewers, welcome to another fishing video. আজকে ফিশিং হবে পুকুরে। অলরেডি জাল ফেলা হয়েছে, এখন জাল তোলা হবে। দেখা যাক কি মাছ এই জালে ওঠে। স্টিল জাল তোলা হচ্ছে, দেখা যাক এই জালে কি মাছ ওঠে। পুকুরে আসলে মাছ আছে অনেক, কিন্তু পানি বেশি হয়ে যাওয়ার কারণে মাছগুলো ধরা দেয়। তারপরও দেখছি বেশ কয়েকটি মাছ, এগুলো মনে হচ্ছে সবগুলোই সিলভার কার্পের বাচ্চা। এগুলো এখনও পরিপূর্ণ বড় হয় নাই, তবে আশা করি আর 15 দিন 1 মাসের মধ্যে অনেক বড় বড় হবে। যেহেতু এগুলো বাচ্চা সিলভার কাপ, তাই ছেড়ে দেওয়া হচ্ছে। এরপর আবারও জাল ফেলা হবে, দেখি বড় কোনো মাছ আসে কি না। জাল ফেললো আমাদের মাধব জেলে। দেখলেন আবারও জাল ফেলা হলো, দেখা যাক এখন কি মাছ ওঠে। এবার জাল টানা হচ্ছে, আস্তে আস্তে উঠানো হচ্ছে। দেখা যাক কি মাছ এবার ধরা পড়ল। ব্যাড লাক, মাছ পড়েনি, আবারও ফেলা হচ্ছে জাল। আশা করি এবার কোনো না কোনো মাছ উঠবে। জাল তোলা হচ্ছে, দেখা যাক এবং মাছ একটা পড়েছে। এই যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি মাছ। এই মাছটির নাম আমাদের এখানে পায়রা মাছ। আপনাদের কার এলাকায় কি নাম অবশ্যই জানাবেন।